নমস্কার বন্ধুরা, প্রীতির কথা চ্যানেলে আপনাদের স্বাগত। বাড়ির ছাদে শীতের সিজনে আমি কিছু গাঁদা গাছ লাগিয়েছিলাম। প্রায় 19টার মতো গাঁদা গাছ রয়েছে। আমি সব গাছই টবে লাগিয়েছি। গত দুদিন ধরে খুব বৃষ্টি হওয়ার জন্য আর তার সাথে ছিল ঝোড়ো হাওয়া, তো আমার গাছের কিছু ক্ষতি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এই গাঁদা গাছটা কিছুটা হেলে পড়েছে, এই গাছে ফুল নুয়ে পড়েছে, এই গাছটাও হেলে গেছে। প্রায় সব গাছই খুব অনেক কুড়ি এসছে, তার সাথে ফুলও হয়েছে। দেখতেই পাচ্ছেন এই গাঁদা গাছগুলোতে অনেক ফুল এসছে, অনেক কুড়ি রয়েছে তার সাথে। পাশের গাছটাতেও ঠিক তেমনই কুড়ি এসছে, ফুল ফুটেছে। এই গাছগুলোর মধ্যে কিছু নতুন গাছ আমি কিনে এনে লাগিয়েছিলাম খুব ছোট অবস্থায়, আর তার সাথে কিছু পুরনো গাছও ছিল। পুরনো বলতে গত বছরের আমি কিছু গাছও ছিল, সেগুলো ডাল কেটে লাগিয়েছিলাম। এগুলো অনেক আগে ফুল দিয়ে শুকিয়ে গেছে। এগুলো থেকে আমি আবার বীজ তৈরি করব। বীজ থেকে ছোট চারা গাছ। এই গাছটাও দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই হেলে পড়েছে। খুব সুন্দর ফুল এসছে গাছগুলোতে। দেখুন এই পাশের গাছটাও কি অবস্থা হয়েছে, অনেকটাই হেলে গেছে। এখন আমি এই গাছগুলোকে সোজা করে দেব। গোড়ার মাটিগুলোকে ঠিক করে দিয়ে
গোড়াটাকে সোজা করে দিচ্ছি। অনেকটাই হেলে পড়েছিল গাছটা। মাটি দিয়ে আমি গাছটাকে সোজা করে দিলাম। সোজা করে একটা স্থানে ওকে রেখে দিলাম। এই পাশের গাছটা আমি দেখাচ্ছি, দেখুন কতটা হেলে পড়েছে গাছটা। গোড়া প্রায় একদম উঠে চলে এসছে। এর সাথে আমি একটা চন্দ্রমল্লিকা গাছও লাগিয়েছিলাম। চন্দ্রমল্লিকা গাছটা খুব একটা ভালো হয়নি, যদিও এর থেকে কিছু কচি কচি পাতা গজাচ্ছে। আমি এটাকে তুলবো না, এটাকে রেখে দেবো। আর গাঁদা গাছটাকে আমি গোড়ায় মাটি দিয়ে দেবো। আমাদের পোষ্যটাকে দেখছেন, ও এসে ঘুরে বেড়াচ্ছে। গাছটাকে দেখুন আমি সোজা করে দিলাম গোড়ায় মাটি দিয়ে। মাটি এত ভিজে রয়েছে, জল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে আমার ভিডিওকে
লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।